हेलो फ्रेंड्स ऊपर मैं आपको टेक्निकल परमिशन को स्वागत करुच्ची। तो फ्रेंड्स देखते ओडिशा रे जिला ग्रामीण विकास बा डीआरडीए डिस्ट्रिक्ट रूराल डेवलपमेंट एजेंसी तरफ आप बहुत बड़ा नियुक्ति सुजोग रही। तो ये आप दरमा रही 17,000 टंका पर्यंत आपको दरमा पाईपर। तो ये आप दरमा मध्य आप बहुत भल रही। ओडिशा गवर्नमेंट जॉब रही, सरकारी नियुक्ति रही। तो ये आप कौन एग्जाम देवाक पड़े ना कौन परीक्षा देवाक पड़े ना यहाँ अपने मागणारे आवेदन करेंगे। फ्री में यह अपने अप्लाय करेंगे। जिला स्तरीय नियुक्ति रही केमी आवेदन करेंगे। तो वीडियो शेष में मुझे फुल प्रोसेस कही दयाकर वीडियो को शेष जाए देखु सबकि डिटेल इनफर्मेसन जापर यह चाहिए आम ओडार समस्त जिलार पाने आवेदन करेंगे और चाहिए यहाँ भय पुरुष और महिला यहाँ आवेदन करेंगे। तो जो मैंने भी डीआरडीए तरफ निजुक्ति चाहूँगी आवेदन करने को चाहूँगी तो यह कमी आवेदन करेंगे, लास्ट डेट के क्वालिफिकेशन कौन रही, सिलेक्शन प्रोसेस केमी आपंकर पोस्टिंग केमुटी हेबो एवं केउ को पोस्ट वैकेंसी रहउछि। तो मु आपनकु ए वीडियो माध्यम रे सब फुल इनफॉर्मेशन आपनकु सब जणाइबी। तो दया करि आपन माने वीडियो को प्रथम रु शेष जाय देखंतु सब किछि डिटेल इनफॉर्मेशन जानि परिबे। एवं जे माने भी एमिति जब लेटे वीडियो आगा को देखिया पय चाहुचंती हेले नियाति बाबर चैनल को सब्सक्राइब करिबे काहे कि ना हम एमिति भलो भलो जॉब रो अपडेट देइ थाउ। तो चालंतु फ्रेंड्स बेस्ट डे नकर वीडियो को स्टार्ट करिबा। तो चलतु प्रथम कथम यह मैंने आवेदन करेंगे, हु कैन अप्लाय। तो देखो यह ओडिशार समस्त जिलार पाने आवेदन करेंगे और चाहिए यह बोथ मेल एंड फिमेल यहाँ आवेदन करेंगे, उभय पुरुष और महिला यहाँ आवेदन करें। देखते ये आप पोस्ट वैकेंसी रोचे। तो देखते ये आप पोस्ट वैकेंसी रही, आप मैनेजर पर पोस्ट वैकेंसी रही, अकाउंटेंट पर पोस्ट वैकेंसी रही, क्लस्टर कोऑर्डिनेटर पर आप पोस्ट वैकेंसी रही। तो जहाँकि ऑर्गेनाइजेशन नेम रही आप डिस्ट्रिक्ट रूराल डेवलपमेंट एजेंसी गवर्नमेंट ऑफ ओडिशा तरफ आप ऑर्गेनाइजेशन नेम रही। तापर देखु जे मैंने भी यह आवेदन करने को चाहती तो यह कमी आवेदन करेंगे, अप्लाय मोड कौन रही। तो देखते आपको ऑफलाइन माध्यम आपको आवेदन करने को पड़ो, स्पीड पोस्ट किंवा रजिस्टर पोस्ट माध्यम आपको पठाइबा को पड़ो एप्लीकेशन फॉर्म फिलअप करके। तो आप एप्लीकेशन फॉर्म केमिटू पाइबे केमी फिलअप करें सब डिटेल इनफर्मेसन मुझे वीडियो शेष में कहबी। तो दयाकर वीडियो को शेष जाए देखु सबकि डिटेल इनफर्मेसन जापरि। जो मैंने भी टेलीग्राम ग्रुप जॉइन करना बेले निहाते टेलीग्राम ग्रुप जॉइन करनी, मो डिस्क्रिप्शन लिंक दे दीजिए। तापर देखु ये आप एप्लीकेशन फीस कौन रही। तो देखते ये आप एप्लीकेशन फीस रोचे आप कौन एप्लीकेशन फीस लगूना। तो आपने जो कास्ट होते हैं अपना मागणारे आवेदन करेंगे। तापर देखते ये आप क्वालिफिकेशन शिक्षागत योग्यता कौन रही दरकार। तो देखते ये आप क्वालिफिकेशन शिक्षागत योग्यता रही, मैनेजर पदवी पर आप क्वालिफिकेशन रही। द कैंडिडेट मस्ट हैव पास्ड ग्रेजुएशन फ्रॉम एनी डिसिप्लिन। देखो जो मैंने भी ग्रेजुएशन कर डिग्री करो स्ट्रीम जो डिसिप्लिन अर्थात आर्ट साइंस कमर्स जो स्ट्रीम भी जब आप ग्रेजुएशन डिग्री करे आपने आवेदन करेंगे। कि देखते आप पीजी कर पोस्ट ग्रेजुएशन करेंगे भी आपने यहाँ आवेदन करेंगे। तो क्योंकि पीजी कर सोशल एंटरप्रेन्योर जब आप पीजी करवा एग्री बिजनेस मैनेजमेंट जब आप पीजी करेंगे आपने आवेदन करेंगे, किंवा जेकोसी फिल्ड में जब आप पीजी करेंगे आपने आवेदन करें। ता सहित जदि आप एक्सपीरियंस रही आपने आवेदन करेंगे। देखते ये आप एजेंट बयस सीमा के दरकार। तो देखते ये आप एजेंट बयस सीमा रही आप मैक्सीम एज 40 वर्ष मध्य होते हैं आवेदन करेंगे। 40 वर्ष रुदि आप बयस अधिका होने आवेदन करेंगे ना। दरमा ये आप रही, तो देखते आप दरमा साली रही मसक 17,000 टंका पर्यंत ये आपको दरमा पाइपर। तापर देखु अकाउंटेंट पर आप क्वालिफिकेशन कौन रही दरकार। तो देखते ये आप क्वालिफिकेशन शिक्षागत योग्यता रही, ग्रेजुएशन कर डिग्री करेंगे आपने आवेदन करेंगे। तो क्योंकि ग्रेजुएशन डिग्री करवाको पड़ो कमर्स टीम जदि आप ग्रेजुएशन डिग्री करेंगे अकाउंटेंट पदवी को आपने आवेदन करेंगे। पीजी कर पोस्ट ग्रेजुएशन करेंगे प्रथम आप प्रिफरेन्स मिले। तापर देखु ता सहित आप कंप्यूटर और टाली जब आप काम जानते सहित आप एक्सपीरियंस रही आपने आवेदन करेंगे।
এবং তারপর দেখুন এটি আপনার এজলিমিট বা বয়সীমা কত রয়েছে বা দরকার। তো দেখুন যদি আপনার এজলিমিট বা বয়সীমা রয়েছে ম্যাক্সিমাম আপনার 35 বর্ষ মধ্যে হলে এখন আপনার আবেদন করে পারবে। 35 বর্ষর যদি আপনার বয়স অধিকা হচ্ছে বলে আপনার এখন আবেদন করে পারবে না। দরমা এতে আপনার রয়েছে 13,000 টাকা পর্যন্ত এটি আপনার মাসক দরমা পাই পারিবে। তারপর দেখুন এটি আপনার ক্লস্টর কোডিং পাই এটি আপনার কোয়ালিফিকেশন কোন রয়েছে। তো দেখুন এটি আপনার কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা রয়েছে প্লাস থ্রি পাস করতে ডিগ্রি গ্রাজুয়েশন করতে যে স্ট্রিমে বি আর্টস সায়েন্স কমর্স আপনার যে স্ট্রিমে যদি আপনার প্লাস থ্রি পাস করছেন ডিগ্রি করছেন গ্রাজুয়েশন করছেন বলে এখন আপনার আবেদন করে পাবে। তার সাথে আপনার কম্পিউটর নলেজ রয়েছে কম্পিউটর এক্সপিরিয়েন্স রয়েছে বলে আপনার এখন আবেদন করে পাবে। তার সাথে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নিহতে রয়েবা দরকার। এবং এতে আপনার এজলিমিট বা বয়সীমা রয়েছে আপনার ম্যাক্সিমাম 35 বর্ষ এতে আপনার রয়েছে 35 বর্ষর অধিকা হয়েছে বলে আপনার এখন আবেদন করে পারবে না। এবং তারপর দেখুন দরমা কত রয়েছে। তো দেখুন এতে আপনার দরমা বা স্যালারি রয়েছে 9,300 টাকা পর্যন্ত এতে আপনার মাসক দরমা পাই পারিবে। তারপর দেখুন এর আবেদন স্টার্ট ডেট কেবে ঠার হচ্ছে। তো দেখুন এর আবেদন স্টার্ট ডেট হচ্ছে আপনার অলরেডি আপনার আবেদন স্টার্ট হয়ে যাই এবং আবেদন লাস্ট ডেট হচ্ছে আপনার 25 জুলাই 2022 সুদ্ধা এখন আপনার আবেদন করা পড়ব। এবং তারপর দেখুন এতে আপনার এজলিমিট বা বয়সীমা কত রয়েছে দরকার। তো দেখুন এতে আপনার এজলিমিট বা বয়সীমা রয়েছে আপনার মিনিমম 21 বর্ষর ম্যাক্সিমাম 40 বর্ষ মধ্যে হলে এখন আপনার আবেদন করিপারবে। এবং তারপর দেখুন জলসমা জব পোস্টিং কেউটি হব। তো দেখুন এটি আপনার জলসমা জব পোস্টিং রয়েছে অনুগুল ডিস্ট্রিক্টের হি এটি আপনার জলসমা জব পোস্টিং রহব কিন্তু এখন আমার ওড়িশার সমস্ত জেলার পিলা মানে এখন আবেদন করিপারবে। তো দেখুন যে বি এইপরি জবর অপডেট নিজ জেলায় পাইপার চাহুন বলে আপনার জেলার নাম কমেন্ট করি জনাই দিও কিনা আপনার জেলাপি যেবে এইপরি জবর অপডেট আসব মু আপনার নিশ্চয় অপডেট দিয়েদেবি। তো দয়াকরি আপনার জেলার নাম কমেন্ট করি জনাই দিও। তারপর দেখুন সিলেকশন কেমিতি করা যাবে সিলেকশন প্রসেস কোণ রয়েছে। তো দেখুন এটি আপনার সিলেকশন রয়েছে মার্ক বেশ হিসাবে এটি আপনার সিলেকশন রহব। তো এটি আপনার কোণী এক্সাম দেওয়া পড়বে না কোণী পরীক্ষা দেওয়া পড়বে না মার্ক বেশ হিসাবে এটি আপনার সিলেকশন হয়ে পারিবে। তারপর দেখুন সেই আপ্লিকেশন ফর্মটি ভালসে ফিল আপ করি কেউ আড্রেসে আপনার পঠাইবাক পড়ব। দেখুন পোস্টাল আড্রেস হয়েছে আপনার দ ম্যানেজিং ডাইরেক্টর ফ্রেশ প্রডুসর কোম্পানি লিমিটেড অনুগুল সেকেন্ড ফ্লোর ডিআরডিএ বিল্ডিং কলেক্টরেট ক্যাম্পস ডিআরডিএ অনুগুল ওড়িশা পিন 7591222। তো এই পোস্টাল আড্রেসে আপনার স্পিড পোস্ট কিংবা রেজিস্টার পোস্ট মাধ্যমে এক আপনার আবেদন করা পড়ব। তারপর দেখুন যদি আপনার অধিকা কিছু জিনিস জাঁয়া চাহুন বলে অফিসিয়াল নোটসন বি আপনার ডাউনলোড করে পারবে মো ডিপিএসআর দিয়ে দিয়েছি। তো আপনার সে অফিসিয়াল নোটসন ডাউনলোড করি ভালোভাবে তাকে থেকে পড়ি এক আপনার আবেদন করে পারবে। তো দেখুন এলে আপনার সে অফিসিয়াল নোটসন আপনার সব কিছু ডিটেল ইনফরমেশন আপনার পাই পারবে। তো দেখুন সেই আপ্লিকেশন ফর্ম কেউটি পাইবে দেখুন তলকু তলকু আসলে তো আপনার সেই আপ্লিকেশন ফর্ম আপনার মিলিযিব। তো আপনার সেই আপ্লিকেশন ফর্মটি ভালসে ফিল আপ করি স্পিড পোস্ট কিংবা রেজিস্টার পোস্ট মাধ্যমে এক আপনার আবেদন করা পড়ব। তো দেখুন এ রে আপনার সেই আপ্লিকেশন ফর্মাটটি তো দেখুন এতে আপনার যে পোস্ট আপনার আবেদন করা চাহুন তো সে পোস্টর নাম এতে আপনার লেখা পড়ব। তারপর দেখুন পার্সোনাল ডিটেলস আপনার সব ফিল আপ করা পড়ব ফার্স্ট নাম সিওর নাম এতে আপনার সিলেক্ট করবে। তারপর দেখুন আড্রেস আপনার সিলেক্ট করা পড়ব আড্রেস আপনার লেখা পড়ব প্রেজেন্ট আড্রেস লিখবে এট পোস্ট ভাইয়া পিএস পিনকোড সহ এতে আপনার প্রেজেন্ট আড্রেস লিখবা পড়ব। তারপর দেখুন পরমানেন্ট আড্রেস এতে আপনার লিখবাক পড়ব এট পোস্ট ভাইয়া পিএস পিনকোড সহ। তারপর দেখুন গোটে ভ্যালিড মোবাইল নম্বর গোটে এতে আপনার দেওয়া পড়ব। তারপর দেখুন অল্টারনেট কন্টাক্ট নম্বর এতে আপনার লিখবে। তারপর দেখুন গোটে ভ্যালিড ইমেল আড্রেস গোটে এতে আপনার দেওয়া পড়ব। তারপর দেখুন ডেট অফ বার্থ আপনার দেওয়া পড়ব ডে মন্থ ইয়ার এতে আপনার লিখবে। তারপর দেখুন ক্যাটাগরি আপনার কেউ কাস্ট এতে আপনার লিখবাক পড়ব এসটি এসসি এসসি বিসি জেনারেল আপনার কেউ ক্যাটাগরি কেউ কাস্ট এতে আপনার লিখবাক পড়ব। তারপর দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন এতে আপনার সব ফিল আপ করা পড়ব টেন্থর প্লস টুর এবং প্লস থ্রি রয়েছে আপনার সব ফিল আপ করা পড়ব। তারপর দেখুন এটি আপনার এক্সপিরিয়েন্স রয়েছে বলে এটি আপনার সব কিছু ডিটেলস ইনফরমেশন আপনার লিখবে। তারপর দেখুন ল্যাঙ্গুয়েজ আপনার লিখবাক পড়ব কেউ কেউ ল্যাঙ্গুয়েজ আপনার কইপারছেন লিখি জাঁচান এবং পড়ি পারছেন এতে আপনার সব ফিল আপ করা পড়ব ইংলিশ ওড়িয়া হিন্দি আপনার যে যে ল্যাঙ্গুয়েজ জাঁচান তো এটি আপনার লিখবে। তারপর দেখুন ডিক্লেয়ারে আপনার ডেট প্লেস এবং গোটে ফুল সিগনেচার দিয়ে এক আপনার আবেদন করা পড়ব। তো আপনার এমনি ভালসে ফিল আপ করি এক আপনার আবেদন করা পড়ব। এবং দেখুন যদি আবেদন করার সময় কি যে ডাউট হচ্ছে বলে নিহতি আপনার কমেন্ট করি পচারি পারবে মু আপনার নিশ্চয় রিপ্লাই করবি। এবং দেখুন যদি ভিডিওটি হেল্পফুল হয়েছিল বলে নিহতি গোটে লাইক করবে নিজের সাংসাথীকে নিহতি ভাবে আপনার সেয়ার করবে। এবং এমনি জব রিলেটেড ভিডিও আগুক দেখা চাহুন হলে নিহতি ভাবে চ্যানেলকে সবসক্রাইব করবে এবং পাখে থাকা বেল আইকনকে দবাই দেবে কিন্তু না যেতবে যা বি জব অপডেট করি আপনার সব কথা আপনার দেখিপারে। তো ধন্যবাদ।
नमस्कार, जय जगन्नाथ।